বালুর জলে মেঘেরা দোল দোল খেয়ে যায়, শ্যাওলা ধরা ঘাটে সে মাঙ্গি ফিরে ফিরে চায়। আমি যখন ইউনিভার্সিটির ছাত্র তখন অ্যান্টনি ভাই গান বাজনা করতেন, আমরা যেটাকে মানে সোজা বাংলায় বলি খ্যাপ, তুখোর খ্যাপিস্ট, ওনাদের একটা সেট আপ ছিল। এবং ওনাদেরই এক বড় ভাই, উনি হচ্ছেন হামিদ ভাই, ওনার কাছে আমি গিটার বাজানো শিখতাম। তখন এক সময় ওনাদের সেই খ্যাপ সেট আপে একজন কিবোর্ডিস্টের সংকট দেখা দেয়, তখন অ্যান্টনি ভাই অনেক জোরাজোরি করে আমাকে কিবোর্ডিস্ট বানানোর অনেক চেষ্টা করেন, এবং ওইটাই ছিল হচ্ছে আজকের এই ঘুন পোকা প্রতিষ্ঠার একদম প্রথম স্টেপ। তরুণীর চোখের কালো ছায়ায় চমকে ওঠে হায়, চাঁদশায় রে মেলা বসে আর জলের পর। একটা ঘুন পোকা যেরকম একটা কাঠ কেটে শেষ করে ফেলে, একটা দুইটা পাঁচটা থাকে পোকাগুলা, হাজার হাজার কিন্তু থাকে না। সো এই অল্প সংখ্যক ভালো মানুষ যারা আমাদের সোসাইটিতে আছেন তাদের প্রতি উৎসর্গ করে আমরা আমাদের নাম রেখেছি ঘুন পোকা। ঋষি নাচে মেলা নাচে, নাচে চাননি পশর, চোমরা শুকচে পড়ে লসই, ছলা ছলা ছল, ঋষির বুকে হাওড় ভাসে হাওড় বুকের জল। আমাদের ব্যান্ডের সাথে যারা মেশেন বা যারা আমাদের সাথে মেশেন বা জানেন, তারা একটা জিনিস জানেন যে আমরা আসলে একটু গোড়ামি নিয়ে চলি বাংলা গানের ক্ষেত্রে, যে বাংলা গান হতেই হবে, যে অনুষ্ঠানে বাংলা গান করতে পারি না আমরা সেই অনুষ্ঠান আমরা করি না। নীল আকাশের নিচে নীল ঘরের কোণে নীল দেয়ালের পিছে নীল স্বপ্ন গুনে। গান বাজনাটা আসলে অনেকটা আমাদের বেঁচে থাকার একটা উপাদান, যেটা বেশি দিন না থাকলে বোঝা যায়। নীল আকাশের নিচে নীল ঘরের কোণে নীল দেয়ালের পিছে নীল স্বপ্ন বুনে। 2010-11 সাল থেকে সাকিব ভাইয়ের সাথে আসলে আমার ঘুন পোকার একদম মেইন জার্নিটা শুরু হয়, এবং আমাদের অ্যালবামের যে টাইটেল ট্র্যাক সং গানটা, সেই গানটা দিয়ে আসলে আমাদের যাত্রাটা শুরু আমার ঘুন পোকা ব্যান্ডের সাথে। সংসার বেড়ে গেছে সঙ্গের সংখ্যা, সং মাঝে সার নেই মনে তাই শঙ্কা, সংকটে রাজনীতি সংসদে সঙ্গে, সংজ্ঞায় রসাতলে দেশ যায় সঙ্গে। আমরা একটা সিঙ্গেল রিলিজ করি বাংলাদেশ এবং ইন্ডিয়াতে, গানটার নাম হচ্ছে বেলা। তো এই গানটা বেশ জনপ্রিয় হয় ইন্ডিয়াতে, আনফর্চুনেটলি গানটা বাংলাদেশে অতটা জনপ্রিয় হয় নাই, কেন হয় নাই আমি জানি না। ছেড়ে দিয়েছি 9টা 5টার চাকরি, ভুলে গেছি পিছুডা সেই কবে, নেমে পড়েছি ট্রেন থেকে মাঝপথে, ভাবছি না কিছু যা হবার তা হবে। ছেড়ে দিয়েছি 9টা 5টার চাকরি, ভুলে গেছি পিছুডা সেই কবে, নেমে পড়েছি ট্রেন থেকে মাঝপথে,
ভাবছি না কিছু যাবার তবে বেলা শুনে নাও টেলিফোনে আমি নেই বেলা চলে যাও তোমার ঠিকানাতেই বেলা শুনে নাও টেলিফোনে আমি নেই বেলা চলে যাও তোমার ঠিকানাতেই ঠিকানাতেই গুনপোকা আসলে শুধুমাত্র একটা ব্যান্ড হিসেবে দেখাটা একটু ভুল হবে এটা হচ্ছে একটা মিউজিক কনসেপ্ট এর মধ্যে আপনিও আপনারাও এসে গান গাইতে পারেন আমাদের সাথে আপনি এসে আপনার গানের কথা আমাদের সাথে শেয়ার করতে পারেন গানের সুর আমাদের সাথে শেয়ার করতে পারেন বা আপনি আপনার গান করার জন্য কোনো একটা ধারণা আমাদেরকে দিয়ে আমাদের কাছ থেকে গান বা সুর নিতে পারেন জমে গিয়েছে বয়ে অনেক শিখেছি সহে আলো এলো নানা বিধ মাত্রায় সময় এসেছে আর ভুলে সব বিধালাজ চলো মাটি সুবর্ণ সময় গিয়েছে বয়ে অনেক শিখেছি সয়ে আলো এলো নানা বিধ মাত্রায় সময় এসেছে আর ভুলে সব বিধালাজ চলো মাটি সুবর্ণ যাত্রা অতীত বর্তমান ভবিষ্যৎ সবসময় পরিকল্পনা একটা মৌলিক গান করতে হবে বাংলা গান করতে হবে গান ভালো হোক খারাপ হোক গানটা হতে হবে মৌলিক কভার করবো না সেটা কখনো আমরা বলি না কিন্তু মৌলিক গান আমাদের সমাজে আমাদের মিউজিক ইন্ডাস্ট্রিতে অনেক মানে আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে তো আপনাদের কাছে অনুরোধ থাকবে সবসময় আপনারা বাংলা গান শুনবেন বেশি বেশি বাংলা গান শুনবেন যেন যারা মৌলিক গানের চর্চা করে তারা যেন ইন্সপায়ার্ড হয় আসলে একজন সৃষ্টিশীল মানুষের ইন্সপিরেশনটা অনেক জরুরি রেস্তোরাঁর ওই টেবিলটা থাক পড়ে তোমাকে দেখার শূন্যতা থাক চোখে